হিলারির আঘাতে লণ্ডভণ্ড ক্যালিফোর্নিয়া। গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় হিলারি যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ায় আঘাত এনেছে। অঙ্গরাজ্যটির ৮৪ বছরের ইতিহাসে সবচেয়ে মারাত্মক গ্রীষ্মকালীন ঝড়ে ক্যালিফোর্নিয়ার দক্ষিণ অঞ্চলে রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। নেভাদায় পুরোদমে আঘাত হানার আগে ক্যালিফোর্নিয়ার স্কুল, রাস্তাঘাট ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। ২১ আগস্ট সোমবার এ তথ্য জানিয়েছে ফরাসি সংবাদ সংস্থা AFP। গ্রীষ্মমণ্ডলীয় ঝড়টির জেরে ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ এলাকায় জরুরি অবস্থা জারি করেছে রাজ্যটির গভর্নর গ্যাভিন নিউসন। AFP জানিয়েছে হিলারি থেকে সৃষ্ট অতিবৃষ্টিতে বন্যার দেখা দিয়েছে। পানিতে ডুবে গেছে রাস্তা, হাইওয়েগুলো নদীতে রূপান্তরিত হয়েছে। সান দিয়েগো, লস অ্যাঞ্জেলেস, পাসাডেনা ও পামাডেল সহ বেশ কয়েকটি শহরের স্কুল কলেজ বন্ধ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার প্রতিবেদন। নিয়মিত প্রতিবেদন দেখতে চোখ রাখুন নতুন টেলিভিশনের পর্দায়।